আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশরাফি ফরিদ আছি কানায়া ব্রিজের নিচে। বর্ষাকালে কানায়ার সৌন্দর্য অন্য রকমের, আবার শুকনো মৌসুমে কানায়ার সৌন্দর্য অন্য রকমের। আজকে আপনাদের শুকনো মৌসুমে কানায়ার কেমন সৌন্দর্য সেটা তুলে ধরবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন কানায়ার সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, আশা করছি ছোট ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করবে। আমি আশরাফি ফরিদ বিদায় নিচ্ছি, আবার অন্য কোথাও অন্য কোনো লোকেশনে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।